লেখা কবিতা ইলিশ ও ভূতের গল্প। একদিন এক অন্ধকারে অমাবস্যার রাতে ফিরছিলাম এক ইলিশ নিয়ে, ঝুলিয়ে নিয়ে হাতে। নধর কাটতে ইলিশখানা টাটকা এবং তাজা, জমবে দারুণ খিচুড়ি আর সঙ্গে ইলিশ ভাজা। কয়েক পেটি ঝোলে খাবো, কয়েক পেটি ঝাল, লেজা মুড়োর চচ্চড়ি আর কাঁটা দিয়ে ডাল, সর্ষে বাটা দিয়ে আহা খাবো কয়েক পেটি। ভাবতে ভাবতে ইলিশ নিয়ে বাড়ির দিকে হাঁটি। রাত বাড়ছে, অমাবস্যার ঘুটঘুটে আধার, নিশি ডাকছে দূর থেকে, শব্দ নেই গোয়ার। হঠাৎ শুনি অন্ধকারে নাকি সুরে কান্না, আমা আমা ইলিশ খাবো, শুটকি মাছ ভাল না। মা বললেন, আহা বাছা, ভাবনা কিসের আর, ওই তো যাচ্ছে ইলিশ নিয়ে, মটকে দে ওর ঘাড়। শুনেই আমার বুকের মধ্যে রক্ত জমে হিম, মাথার মধ্যে চিরিক চিরিক তাজিম তাজিম। শেষকালে আজ ভূতের হাতে প্রাণটা যাবে নাকি? প্রাণ যায় যাক, শক্ত হাতে ইলিশ ধরে থাকি। হঠাৎ দেখি ইলিশ মাছে একটু একটু টান, সারা শরীর শিউরে ওঠে, রাম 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 টানছে। এবং শুনতে পেলাম কচি ভূতের কথা, তুই খা না এই পাখনাগুলো, আমি খাচ্ছি মাথা। তুই নে না এই পেটির দিকটা, আমাকে দে ডিম। ইলিশটা কি দারুণ, যেন কুলফি আইসক্রিম। রাম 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 বলতে বলতে হাঁটা তো নয় ছোটা, সারা শরীর দিয়ে আমার ঝরছে ঘামের ফোঁটা। আজকে নিয়ে প্রাণটা বাড়ি ফিরলে কোনো মতে আর দিন আসবো না এই শেওড়া বনের পথে। ওই তো বাড়ি যাচ্ছে দেখা, দূরের থেকে আলো যেই পড়েছে, ভূতেরা সব কোথায় কোথায় পালিয়ে গেল। হাতের দিকে তাকিয়ে আমার চক্ষু ভাটা ভাটা, ইলিশ কোথায়? ঝুলছে দেখি শুধু ইলিশ কাটা। নমস্কার।